নমস্কার বন্ধুরা, আমি অনুরাধা। এই সপ্তাহের মনের মধ্যে বাংলার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমরা বার্ড অফ প্যারাডাইস গল্পটা আলোচনা করছিলাম প্যালারাম চরিত বইটা থেকে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা চার মূর্তির একজন মানে প্যালা এবং তার বন্ধু বান্ধবদের নিয়ে এই বইয়ের গল্পগুলো। আমরা যে গল্পটা আলোচনা করছিলাম সেটা প্যালার বন্ধু পান্নালালকে নিয়ে, যে প্যালাকে তার বার্ড অফ প্যারাডাইস বা স্বর্গের পাখি পাওয়ার গল্পটা শোনাচ্ছিল। পান্নালাল 50 টাকা নিয়ে ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল, কিন্তু মাঝ রাস্তায় ওকে নেমে আসতে হয় ট্রাম থেকে, কারণ ট্রাম রথের মেলার ভিড়ে আটকে যায়। তখন ও সামনে একজন পাখিওয়ালাকে দেখে যে বেশ কিছু মুনিয়া পাখি বিক্রি করছিল। ওদের বাড়ির মুনিয়া পাখিগুলো আগেই মারা গিয়েছিল, তাই ও তার প্রাণী বিশারদ মেজদা মানে মোহনলালকে একটু খুশি করে দেওয়ার ইচ্ছেতে এই পাখিগুলো দরদাম শুরু করেছিল। আর তখনই একজন সাধু বাবা এসে পান্নালালকে বলেছিল যে এই পাখিওয়ালা ঠগ, সে চড়ুই পাখিদের রং করে মুনিয়া বলে বিক্রি করছে। পাখিওয়ালা যখন সাধু বাবাকে থামতে বলে যে তুমি মিথ্যে কথা বলো না, তখন সাধু বাবা খুব তাড়াতাড়ি পাখিওয়ালার মিথ্যেটা ধরে ফেলে এবং পান্নালালও বুঝতে পারে যে পাখিওয়ালা ঠগ। তখন পাখিওয়ালাকে থামিয়ে সাধু বাবা পান্নালালকে বলে যে এসো, আমি তোমাকে ভালো পাখি কিনতে সাহায্য করছি। এবং তারপরেই পান্নালালকে বলে যে আমি তোমায় একটা 1000 টাকা দামের পাখি দিতে পারি। পান্নালাল একটু ভয় পেয়ে যায়, কিন্তু মনের মধ্যে কৌতূহল হয়। তখন সে সাধু বাবার সঙ্গে যায় এবং সাধু বাবার যে সঙ্গী বা ভক্ত জনার্দন, সে একটা খাঁচা নিয়ে বসেছিল, খাঁচাটা ঢাকা ছিল। সে খাঁচা খুলে দেখায় সেই বার্ড অফ প্যারাডাইস বা স্বর্গের পাখি, যেটা ভীষণ সুন্দর দেখতে ছিল। তার লেজের মধ্যে 7-8 রকম প্রচুর রং ছিল, কালো, হলুদ, সোনালি ইত্যাদি, এবং বেগুনিও ছিল এবং আরও অনেক রং ছিল। এবং ময়ূরের পেখমের মতো তার লেজটা লাগছিল এবং তার থেকেও বেশি সুন্দর লাগছিল, ময়ূরের থেকে অনেক বেশি সুন্দর লাগছিল এই পাখিটা। পান্নালাল সেটা দেখে অবাক হয়ে যায়। সাধু বাবা পান্নালালকে বলেছিল যে বিনা পয়সায় মানে একদম বিনা মূল্যে আর কি সে পাখিটা পান্নালালকে দেবে। এবং পান্নালাল যখন অবাক হয়ে জিজ্ঞাসা করে পাখিটা সে কোথা থেকে পেয়েছে, সাধু বলে সে নিজের যোগ বলে বা নিজের সাধনার দ্বারা এই পাখিটা জোগাড় করেছে। আর পাখিটা নাকি প্যাসিফিক ওশানের এক জায়গায় একটা নির্জন দ্বীপে থাকে। আর পান্নালাল যখন জিজ্ঞাসা করে যে আপনি সত্যিই দাম নেবেন না, তখন সাধু বাবা বলে যে এই পাখির যা দাম রাজারাও সেটা দিতে পারবে না। আর পান্নালালকে তাই তিনি এমনিই দেবেন। তবে যদি পান্নালাল সাধু বাবার মা কালীর পুজোর জন্য কিছু দান করতে চায়, যেটা তার ইচ্ছে, যতটুকু পয়সা বা সাধ্য তার সম্ভব, সে চাইলে দিতে পারে। এবার পান্নালাল বিশ্বাস করে, কারণ পান্নালালকে আগেই তার মেজদা, প্রাণী বিশারদ মেজদা, এই বার্ড অফ প্যারাডাইজের কথা বলেছিল, যেগুলো সত্যিই নাকি 1000 টাকা দাম। তো তখন সে খুব খুশি হয়ে তার 50 টাকার থেকে একটুখানি ফেরত যাওয়ার ট্রাম ভাড়া বাকি রেখে, মানে হয়তো সেটা 50 টাকা থেকে খুবই সামান্য কম, সেটা রেখে বাকি পুরো 50 টাকাটাই সাধুকে দিয়ে পাখিটা নিয়ে আসতে গেছিলো। সাধু বাবা প্রথমে সেটা ছোঁয়নি, কারণ উনি বলেছিলেন যে আমি সাধু, আমার টাকা স্পর্শ করি না আমি। তাতে পান্নালাল আরও বিশ্বাস করেছিল। তখন সে জনার্দন মানে সাধু বাবার যে শিষ্য, তাকে দিয়েছিল এবং পাখিটা নিয়ে চলে এসেছিল। যাওয়ার সময় জনার্দন এটাও বলেছিল যে তুমি খুব বড় দাও মেরে নিলে ছোটবাবু, মানে তুমি খোকাবাবু, মানে তুমি খুব অল্প টাকায় ভীষণ দামি জিনিস পেয়ে গেলে। তো পান্নালাল খুব খুশি হয়ে এসেছিল এবং প্যালাকে সেই গল্প বলছিল। এটাও বলে যে মোহনলালকে মানে ওর মেজদাকে সে এখনো পাখিটা দেখায়নি, পরে দেখিয়ে তাক লাগিয়ে দেবে। হ্যাঁ, তো সেইটা নিয়ে সেইখান থেকে আমরা এবার আজকের গল্পটা শুরু করছি। প্রথম প্যারাগ্রাফ। গল্প শেষ করে পান্নালাল বললে সেই পাখি লুকিয়ে রেখেছি দারোয়ানের ঘরে। ভজুলাল দেশে গেছে, ঘরটা খালিই আছে এখন। তুই আমার পরম বন্ধু, তোকেই আগে দেখাবো, তারপর মেজদাকে চমক লাগিয়ে দেবো। মেজদা বলে আমি একটা ইডিয়েট, আমার মগজে নাকি কিচ্ছু নেই, আজ মগজটা দেখিয়ে দিচ্ছি। তো পান্নালাল প্যালা যেহেতু ওর প্রাণের বন্ধু, প্রথমে প্যালাকেই সে পাখিটা দেখাতে চায় এবং বলে যে পরে সে মেজদাকে দেখাবে। আপাতত তার বাড়ির দারোয়ান ভজুলাল সে দেশে গেছে, সেজন্য তার ঘরটা খালি পড়ে আছে, সেখানে রেখেছে। আর এটাও সে মেজদাকে প্রমাণ করতে চায় যে তার মগজ মানে হচ্ছে বুদ্ধি বা মাথা, তো মগজে কিছু নেই, মানে তার কোনো বুদ্ধি নেই, সে নাকি একটা ইডিয়েট, এরকম মেজদা বলে। তো আজকে সে মেজদাকে দেখিয়ে দেবে সে কত বড় বুদ্ধিমান, তার মগজে যে কিছু নেই এটা একেবারেই মিথ্যে কথা। তো এই ভেবে সে এই কথা সে প্যালাকে বলে। এবার তারা যাবে পাখি দেখতে। তারপরে একটা প্যারাগ্রাফ, একটা লাইন এবং আরেকটা প্যারাগ্রাফ। পান্নালালের বাড়ির কাছাকাছি গেছি, দেখি ওর মেজদা একটা লোকের সঙ্গে কি যেন কথাবার্তা বলছে। দেখেই পান্নালাল থমকে গেল।
বলল, প্যালা লুক। কি দেখব? ওই যে লোকটা মেজদার সঙ্গে কথা কইছে, দেখছিস? ওই ঝোল্লা মতো গোফ, মাথায় টাক, ওই তো আমাকে রং করা চড়ুই বেচতে চেয়েছিল। নিশ্চয়ই মেজদাকে ঠকাতে এসেছে, হারি আপ। তো পান্নালাল যখন প্যালাকে নিয়ে এগোলো, তখন একটুখানি ওই এগিয়ে, মানে ওর দারবারের ঘরের কাছাকাছি এগিয়ে হঠাৎ দেখলো সেই মেজদা একজন লোকের সঙ্গে কথা বলছে, এবং দেখেই পান্নালাল থমকে দাঁড়িয়ে প্যালাকে বললো, দেখো দেখো ওই লোকটাকে দেখো। তখন প্যালা ভাবছে কি দেখবে, ও মানে মোহনলাল একজনের সঙ্গে কথা বলছে, তাতে কি আছে। তখন ও বললো, দেখেছিস ওই লোকটা, ওই যে ঝোল্লা মতো গোফ মানে বোধহয় খুব বড় গোফ, ঝুলে আছে, মাথায় টাক। ওই পান্নালালকে ঠকিয়ে মুনিয়া পাখি বলে চড়ুই পাখি বিক্রি করতে চেয়েছিল, এবং পান্নালাল ভাবলো যে মেজদাকে বাঁচাতে হবে, নিশ্চয়ই সে মেজদাকেও ঠকাতে এসেছে। তাই ও প্যালাকে বললো, হারি আপ, এক্ষুনি চলো, যাতে আমি মেজদাকে সাবধান করে দিতে পারি। তারপরে 6টা লাইন আমি পড়ছি। পান্নালাল প্রায় দৌড়ে মেজদার কাছে গিয়ে হাজির, আমিও। মেজদা, ওর পাখি কিনো না, ভারী জোচ্চোর, ভীষণ ঠক। হাউ মাউ করে চেঁচাতে লাগলো পান্নালাল। মেজদার সেই লোকটা একসঙ্গে চমকে উঠল। কি বলছিস আবুল তাবুল? জোচ্চোর হবে কেন? এ তো রামলাল, বরাবর আমায় পাখি এনে দেয়। রামলাল না ছাই, এই তো দুপুরবেলায় মুনিয়া পাখি বলে আমাকে রং করা চড়ুই গছাতে যাচ্ছিল। ভাগ্যিস সাধু বাবা ছিল, নইলে। মেজদা বললে, তাই নাকি রামলাল? লোক ঠকানো ব্যবসা ধরেছ নাকি আজকাল? তো পান্নালাল মেজদাকে সাবধান করবে বলে ছুটে গেল, এবং প্যালাও সঙ্গে সঙ্গে গেল, গিয়েই বললো যে ওর পাখি কিনো না, ও জোচ্চোর মানে খারাপ কাজ করে, যে চুরি করে বা অন্যায় করে, যে ঠকায়। এবং ও বললো যে ভীষণ ঠকায় মানে লোককে ঠক বা ঠকানো মানে হচ্ছে কাউকে মিথ্যে কথা বলা বা কাউকে বোকা বানানো। হ্যাঁ, কোনো না কোনোভাবে বোকা বানানো। কখনো সেই কাজগুলোতে অন্য লোকের ক্ষতি হয়, পয়সা বা অন্য কোনো রকম, কখনো ক্ষতি হয় না, কিন্তু ঠকানো মানে মিথ্যে কথা বলা বা বোকা বানানো। তো হাউমাউ করে চেঁচাতে লাগলো, মানে চিৎকার করে, মানে হাউমাউ করে চেঁচানো একটা বাংলা ভাষায় একটা এক্সপ্রেশন, মনে খুব জোরে জোরে সে বলতে লাগলো যে কিনো না, ও তোমায় ঠকিয়ে দিতে পারবে। তখন ওরা চমকে উঠলো। তারপর মেজদা বললো, কি বলছিস? একে তো আমি অনেক দিন ধরে চিনি, আমার কাছে সব পাখি এই আমার কাছে এনে দেয়, এর নাম রামলাল। তখন বলছে, হ্যাঁ ছাই, রামলাল না ছাই, মানে মোটেও ভালো লোক নয়। এই আমাকে দুপুরবেলায় চড়ুই পাখি রং করে মুনিয়া পাখি বলে গছাতে চাইছিল বা বিক্রি করতে চাইছিল। গছানো মানে ধরিয়ে দেওয়া। তো বলছে যে ভাগ্যিস সাধু বাবা ছিল, সেই জন্য আমি বেঁচে গেলাম। তখন মেজদা তো অবাক হয়ে গেছে, রামলালকে জিজ্ঞাসা করছে। রামলাল তার বহুদিনের চেনা, বোঝাই যাচ্ছে। বলছে, সে কি, তুমি কি আজকাল লোক ঠকানো ব্যবসা ধরেছো? আজকাল কি এরকম করে লোককে বোকা বানিয়ে পয়সা রোজগার করছো? এরপর নেক্সট প্যারাগ্রাফ আর একটা লাইন। ঝোল্লা গোফ আর টাক নিয়ে তো লোকটা একেবারেই কাঁচুমাচু। হাত টাত কচলে লোকটা বললে, না না বাবু না, মানে এই একটু, মানে একটু, মানে আপনার ভাই বলে তো জানতুম না। কিন্তু রামলাল হঠাৎ যেন চমকে উঠল। খোকা বাবু, তুমি বার্ড অফ প্যারাডাইস কেননি তো? এবার পান্নালাল তড়াক করে একটা লাফ মারল। তুমি জানলে কি করে? আমরা এই উক্তি আজকে পড়বো। তাহলে এখানে কি হলো, যে রামলাল মেজদাকে উত্তর দিল একটু, মানে লজ্জা পেয়ে, মানে রামলাল মেজদাকে খুব শ্রদ্ধা করে, বোঝা গেল, তাই একটু লজ্জা পেয়ে গেল। কাচুমাচু মানে খুব লজ্জিত একটা মুখ, আর হাত কচ্ছলানো মানে সেটাই আর কি বলবে বুঝতে পারছে না, এরকম একটা এক্সপ্রেশন। তো বললো, না একটু মানে ওই আর কি ঠকাই। সে স্বীকার করলো মেজদার কাছে যে সত্যিই ঠকাই, কিন্তু বললো যে আপনার ভাই বলে জানতাম না, মানে আপনার ভাই যদি জানতাম তাকে কখনোই আমি ঠকাতাম না। কিন্তু তারপরে হঠাৎ রামলাল চমকে উঠে পান্নালালকে জিজ্ঞাসা করছে, তুমি আবার বার্ড অফ প্যারাডাইস কেননি তো? রামলাল জানে যে সাধু বাবা পান্নালালকে নিয়ে গেছিল, হ্যাঁ, আর তারই ও জিজ্ঞাসা করছে, তুমি বার্ড অফ প্যারাডাইস কেননি তো? এইবার পান্নালাল চমকে গেছে, বলছে, তুমি কি করে জানলে? হ্যাঁ, এইখানে আমরা আপাতত শেষ করব, দেখবো যে শেষে কি হলো। এর পরের সপ্তাহে আমরা শেষ করবো। আমি ইংলিশটা শুরু করে দিই। Hello all, hope you all are doing good. We were discussing the story Bird of Paradise from the book Palaram Chorit by Narayan Gangopadhyay. As I have already shared with you, this book is about the stories of one from the gang of four, that is Charmurti, created by this author. This book is not about Tenita, Habul or Kabla, but it is about Pala and his friends. This particular story is about Pala's friend Pannalal and his story of getting the Bird of Paradise and the events thereafter. This story he narrates to Pala. Initially, he clears Pala's misconception that this bird is not a Ram Pakhi, Aka chicken, but a Ram Pakhi in the sense that the bird is the most special among all birds, thus upsetting Pala about a missed chance of a feast of chicken curry. Pala being Pala, always eager to taste good food. Pannalal also clears Pala's misconception that he hasn't died to get hold of the bird of paradise, meaning that he hasn't gone to paradise to get hold of this special bird, but instead he has got this super expensive bird from the earth itself, that too only for 50 rupees, courtesy a super helpful sage.
The sage helped him from getting tricked by a fraud bird seller who was trying to sell Pannalal some sparrows disguised as Munia or finch birds, a popular choice among pet birds at home. Pannalal wanted to buy those Munia birds to impress his animal specialist, second elder brother Mohanlal. However, the sage saved him from getting tricked and took him to his disciple Jonardhan, who showed Pannalal the bird of paradise. It was a fantastic bird with a tail that had several colors like purple, black, golden, yellow, etc. And Pannalal was amazed on seeing the bird. The sage said that the bird lives in a desolate island on the Pacific Ocean, and that he got it through the power of his meditation and yoga. The sage wanted to give the bird free of cost to Pannalal, since its price cannot be paid even by royalties. This made Pannalal believe the sage, since his Mejda, that is second eldest brother Mohanlal, had told him earlier that indeed the bird of paradise costs thousands of rupees. Pannalal tried to reconfirm that if he has to pay nothing, then the sage said that if Pannalal wishes, he can donate any amount that is feasible for Pannalal for the puja or religious rites of goddess Kali, whom the sage worships. Pannalal kept the return triumph fare and tried to give most of the 50 rupees which he had got actually initially from his eldest sister to buy a new fountain pen. He was trying to give this to the sage since he wanted to sacrifice his fountain pen to get such an amazing bird and surprise his Mejla Mohanlal. The sage said he cannot touch the money and Pannalal should give the money to his disciple Jonardhan. This made Pannalal believe the sage even more, and as he was leaving with the bird, the disciple said that Pannalal managed a great deal, that is such an expensive bird at such a cheap price despite being a young child. And we will start from here today. First paragraph. গল্প শেষ করে পান্নালাল বললে, সেই পাখি লুকিয়ে রেখেছি দারোয়ানের ঘরে। ভজুলাল দেশে গেছে, ঘরটা খালি আছে এখন। তুই আমার পরম বন্ধু, তোকেই আগে দেখাবো, তারপর মেজদাকে চমক লাগিয়ে দেবো। মেজদা বলে, আমি একটা ইডিয়েট, আমার মগজে নাকি কিচ্ছু নেই, আজ মগজটা দেখিয়ে দিচ্ছি। So here Pannalal finishes his story and he tells Pala that he has hidden the bird in his gatekeeper Bhojulal's room, who has gone to his native place, and therefore his room was empty. Pala was his dearest friend, and so Pannalal wanted to show that bird first to Pala. Later he planned to surprise his Mejda by showing him the amazing bird. Pannalal remembers that Mejda thinks Pannalal is an idiot and he has no brains at all, and today he will surely give Mejda proof of his intellect. Next paragraph, one line, another paragraph. পান্নালালের বাড়ির কাছাকাছি গেছি, দেখি ওর মেজদা একটা লোকের সঙ্গে কি যেন কথাবার্তা বলছে। দেখেই পান্নালাল থমকে গেল, বললে, প্যালা, লোক? কি দেখবো? ওই যে লোকটা মেজদার সঙ্গে কথা কইছে, দেখছিস? ওই ঝোল্লা মতন গোফ, মাথায় টাক, ওই তো আমাকে রং করা চড়ুই বেচতে চেয়েছিল, নিশ্চয়ই মেজদাকে ঠকাতে এসেছে। হারি আপ। So as the two friends were approaching Pannalal's house, they found Mohanlal talking to a man. Pannalal immediately stopped and asked Pala to check something out. Pala questions Pannalal about what he should look at. Pannalal responds by saying that the man his Mejda was talking to is the one with a big moustache and bald head. That man is the fraud bird seller who had tried to cheat Pannalal by selling fake Munia birds. He concludes that Mejda must be saved from this fraudster and asks Pala to hurry up to reach near his Mejda. Next 6 lines. Pannalal প্রায় দৌড়ে মেজদার কাছে গিয়ে হাজির, আমিও। মেজদা, ওর পাখি কিনো না, ভারী জোচ্চোর, ভীষণ ঠক। হাউমাউ করে চেঁচাতে লাগলো পান্নালাল। মেজদা আর সেই লোকটা একসঙ্গে চমকে উঠল। কি বলছিস আবুল তাবুল? জোচ্চোর হবে কেন? এ তো রামলাল, বরাবর আমায় পাখি এনে দেয়। রামলাল না ছাই, এই তো দুপুরবেলায় মুনিয়া পাখি বলে আমাকে রং করা চড়ুই গছাতে যাচ্ছিল। ভাগ্যিস সাধু বাবা ছিল, নইলে। মেজদা বললে, তাই নাকি রামলাল? লোক ঠকানো ব্যবসা ধরেছ নাকি আজকাল? So Pannalal ran to his Mejda Mohanlal immediately along with Pala. Then Pannalal tried to warn Mohanlal by almost yelling, forbidding Mohanlal to buy birds from this bird seller since he is a big fraud. At these words, both Mejda and the bird seller initially got startled and then looked at Pannalal. Mohanlal replied to Pannalal that he isn't talking sense since Mohanlal had been always buying birds from this bird seller whose name was Ramlal. Pannalal replies that Ramlal is a bad person and added that he had tried to cheat Pannalal with colored sparrows, terming them as Munias. Pannalal adds that he was lucky to have been saved by the good sage. Mejda then questions Ramlal if this is true and if Ramlal really had started selling fake birds to people. This shows that Mejda had been knowing Ramlal since long, and it was a news to him that Ramlal was trying to sell fake birds. Next paragraph and one line. ঝোলা গোফ আর টাকটা নিয়ে লোকটা তো
একেবারেই কাঁচুমাচু, হাত টাট করছিল। লোকটা বলে, না না বাবু না, মানে এই একটু মানে আপনার ভাই বলে তো জানতুম না। কিন্তু রামলাল হঠাৎ যেন চমকে উঠল। খোকাবাবু, তুমি বার্ড অফ প্যারাডাইস কেননি তো? এবার পান্নালাল তড়াক করে একটা লাফ মারল। তুমি জানলে কি করে? So Ramlal, with his big moustache and bald head, had a guilty face and rubbed his hands and admitted to Mohanlal, because he really respected Mohanlal, since there was a long, relationship between both of them, selling of a seller and a buyer. So Mohanlal, he admits to Mohanlal that he does sell fake birds once in a while, and didn't know that Pannalal was Mohanlal's brother, this indicates that Mohanlal is his old and respected customer. And if he had known that Pannalal was his brother, Mohanlal's brother, he would have never sold him any fake birds. Suddenly, Ramlal gave a very startled look and immediately questioned Pannalal, calling him as Khoka Babu, which is the name given to young boys in Bengal. I've already told you all. Then he asks Pannalal if Pannalal has bought the bird of paradise. To this, Pannalal gave a quick jump, very surprised, and stuttered while questioning Ramlal that how did Ramlal get to know about that Pannalal has bought the bird of paradise. So we will stop here today. Next week we'll end this story and you will see how this story about the bird of paradise ends. Till then, as I always say, like, share, subscribe, comment. Keep Bangla in your hearts and I will see you all next week. তাহলে এখানে আমরা আজকে শেষ করছি। সামনের সপ্তাহে এই গল্পের সমাপ্তি হবে। পান্নালালের কি হলো, বার্ড অফ প্যারাডাইজের কি হলো, সব আমরা জানতে পারবো। আর তোমরা সবাই ভালো থেকো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট, মনের মধ্যে বাংলাকে সব সময় রেখো। আর আগামী সপ্তাহে দেখা হবে। টাটা।